আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দ এ অধ্যায়ের ধারাবাহিক আলোচনার তৃতীয় লেকচারে সকলকে স্বাগত জানাচ্ছি। শুরুতে আলোচনা করব তরঙ্গ দৈর্ঘ্য। শিক্ষার্থী লক্ষ্য করো, এই চিত্রে দেখানো হয়েছে একটা বস্তু কণা বৃত্তপথে গতিশীল অর্থাৎ ঘূর্ণায়মান অবস্থায় আছে। আমরা এই চিত্রে দেখব এটা একটা সরল দোলক, এই সরল দোলক দুলছে। এবার আমরা একটা লেখচিত্র দেখব। আমরা দেখব যে একটা বস্তু যখন এরকম বৃত্তপথে ঘুরবে, একটা পূর্ণ চক্র সম্পন্ন করতে ও যে সময় নেবে, ঠিক একটা সরল দোলক দুলতে দিলে এও একই রকম সময় নেবে। একবার যাবে আবার ফিরে আসবে, আসতে একটা সময় নেবে। তো আমরা লেখচিত্রের সাথে যদি দেখি তাহলে দূরত্বের ক্ষেত্রে এরকম দেখব যে এ যখন একটা পূর্ণ চক্র সম্পন্ন করবে তখন তরঙ্গ তৈরি করার জন্য একটা দূরত্ব অতিক্রম করবে, আবার একটা যখন পূর্ণ দোলন দেবে সেই ক্ষেত্রেও একটা দূরত্ব অতিক্রম করবে। আমরা শুরুতেই এই বৃত্তপথে চলার জন্য এই অংশটা দেখি। আমরা যদি বলি এটা হচ্ছে 90, এটা 90, এটা 90, এটাও 90, তাহলে মোট 360 ডিগ্রি। তাহলে এখান থেকে এটা 0, এটা হচ্ছে 90, এটা হচ্ছে 180, এটা হচ্ছে 270, আর হচ্ছে 360। তাহলে বস্তুকণা যদি এখান থেকে চলা শুরু করে, ঠিক এই অবস্থানে যদি আসে, অর্থাৎ 90 ডিগ্রি এই অবস্থানে যদি আসে, তাহলে এখান থেকে শুরু করে এই অবস্থায় আসবে, এটা হচ্ছে 90 ডিগ্রি। এবার এখান থেকে যখন এই অবস্থানে আসবে বস্তুকণা, তখন তরঙ্গের এখান থেকে এ থেকে বি এই অবস্থায় আসবে। এরপরে বিপরীত দিকে চলা শুরু করবে, যে এখান থেকে 90 ডিগ্রি, অর্থাৎ এখান থেকে আরও 90 ডিগ্রি বি থেকে সি এ পর্যন্ত আসবে। এবার যখন এখান থেকে একবার আগের অবস্থানে আবার ফিরবে, তখন সি থেকে ডি দিয়ে একটা পূর্ণ তরঙ্গ তৈরি করবে, একটা পূর্ণ কম্পন বা পূর্ণ চক্র সম্পন্ন করবে। আমরা যদি সরল দোলকের ক্ষেত্রে দেখি, একই ঘটনা দেখব। একটা ববকে এ অবস্থায় টেনে এনে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে এ থেকে ওতে যাবে, অর্থাৎ এখান থেকে এখান থেকে এ অবস্থান থেকে এ পর্যন্ত যাবে, ও থেকে বিতে যাবে, মানে হচ্ছে এ থেকে বি এ অবস্থানে আসবে, এসে এখানে থেমে যাবে, দিয়ে বিপরীত দিকে চলা শুরু করবে, অর্থাৎ এখানে বিপরীত দিকে চলা শুরু করবে। তো বি থেকে যখন ওতে আসবে, তখন বি সি লেখচিত্রে এই অংশে আসবে, আবার ও থেকে এতে যখন ফিরে যাবে, তখন সি থেকে ডি এ অবস্থায় আসবে। তাহলে একটা পূর্ণ কম্পন বা দোলন বা চক্র সম্পন্ন করতে যে সময় নেয়, সেই সময়ে তরঙ্গ যতটুকু দূরত্ব অতিক্রম করে, এই দূরত্বই হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। এটাকে ল্যামডা দিয়ে প্রকাশ করা হয়। আমরা অন্যভাবে তরঙ্গ দৈর্ঘ্য হিসাব করতে পারি, সেটা হচ্ছে এটা হচ্ছে একটা তরঙ্গের সাম্যাবস্থান। এই সাম্যাবস্থান থেকে এটা হচ্ছে বিস্তার, অর্থাৎ এই সাম্যাবস্থান থেকে যে কোনো একদিকে, এদিকে অথবা এই দিকে যে কোনো একদিকে সর্বাধিক যে দূরত্ব, সেটাই হচ্ছে বিস্তার, অ্যামপ্লিটিউড। তো সমদশা সম্পন্ন পরপর দুইটি চূড়ার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, অথবা সমদশা সম্পন্ন পরপর দুটি পাদর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তো তরঙ্গ চূড়া এবং তরঙ্গ পাদও কি, সেটা একটু আমরা জানব। একটা তরঙ্গের আমরা ধরে নিচ্ছি এই ডি পর্যন্ত এটা হচ্ছে একটা পূর্ণ তরঙ্গ। এই পূর্ণ তরঙ্গের একটা পূর্ণ তরঙ্গের ধনাত্মক দিকে সর্বাধিক যে সরণ ঘটবে বা বিস্তার ঘটবে, অর্থাৎ এই সাম্যাবস্থান থেকে এদিকে অথবা এদিকে সর্বাধিক যে দূরত্ব করবে, এটা হচ্ছে তরঙ্গ শীর্ষ।
এবারে একটা পূর্ণ তরঙ্গের বিপরীত দিকে অর্থাৎ ঋণাত্মক দিকে সর্বাধিক যে সরণ ঘটবে সেটা হচ্ছে তরঙ্গপাদ। তো আমরা তাহলে এখন সংজ্ঞা আকারে দেখি। শুরুতে দেখি তরঙ্গদৈর্ঘ্য। তরঙ্গ সৃষ্টিকারী কোনো কম্পনশীল কণার একটি পূর্ণ কম্পন সম্পন্ন করতে যে সময় লাগে সেই সময় তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গদৈর্ঘ্য বলে। অর্থাৎ আমরা যদি এখানে আরেকবার খেয়াল করি যে একটা পূর্ণ তরঙ্গ একটা পূর্ণ কম্পন সম্পন্ন করতে যে সময় নেয় সেই সময় তরঙ্গ যতটুকু দূরত্ব অতিক্রম করে সেটাই হচ্ছে তরঙ্গদৈর্ঘ্য। এটাকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা জানব তরঙ্গ শীর্ষ। আর তরঙ্গের ক্ষেত্রে আর তরঙ্গ এর আগে আমরা জেনে এসেছি, সেটা হচ্ছে কণাগুলির কম্পন যদি গতিপথের সাথে সমকোণে থাকে, অর্থাৎ কণাগুলি এইভাবে এইভাবে কাঁপবে আর তরঙ্গ সামনের দিকে আগাবে। তাহলে এরকম একটা আর তরঙ্গের ক্ষেত্রে এর ধনাত্মক দিক অর্থাৎ এই সাম্যাবস্থান থেকে উপরের দিকে এটা হচ্ছে ধনাত্মক দিক, সাম্যাবস্থান থেকে নিচের দিক এটা হচ্ছে ঋণাত্মক দিক। এই ধনাত্মক দিকে এক তরঙ্গ দৈর্ঘ্যে অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত একটা পূর্ণ তরঙ্গ, এই একটা তরঙ্গ দৈর্ঘ্যে সর্বাধিক যে সরণ ঘটবে ধনাত্মক দিকে সেটাই হচ্ছে তরঙ্গ শীর্ষ। আর তরঙ্গ পাদও হবে এই আর তরঙ্গের ক্ষেত্রে এই ঋণাত্মক দিকে অর্থাৎ এই সাম্যাবস্থান থেকে এই দিকটায় এদিকে এক তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ এখান থেকে এ পর্যন্তই এই তরঙ্গ দৈর্ঘ্যে সর্বাধিক যে সরণ ঘটবে সেটাই হচ্ছে তরঙ্গ পাদ। তো এটাই হচ্ছে বিস্তার। সাম্যাবস্থান থেকে যে কোনো একদিকে সর্বাধিক যে সরণ বা দূরত্ব অতিক্রম করবে সেটাই হচ্ছে বিস্তার। এটা ধনাত্মক দিকে সর্বাত্মক বিস্তার বা সরণ, এটা হচ্ছে ঋণাত্মক দিকে সর্বাধিক বিস্তার বা সরণ। আশা করি সবাই বুঝতে পেরেছ। তাহলে আমরা এই তরঙ্গ দৈর্ঘ্যকে এভাবে বলতে পারবো যে একটা পূর্ণ কম্পন সম্পন্ন করতে যে সময় লাগে সেই সময়ে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করবে সেটাই হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত। আবার সমদশা সম্পন্ন পরপর দুইটি চূড়ার মধ্যবর্তী দূরত্বকে তরঙ্গ দৈর্ঘ্য হিসাব করা হয়। আবার এভাবে বলতে পারবো সমদশা সম্পন্ন পরপর দুটি পাদর মধ্যবর্তী দূরত্বকেও তরঙ্গ দৈর্ঘ্য হিসাব করা হয়। আশা করি সবাই বুঝতে পেরেছ। এবার আমরা দেখব তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গের কম্পাঙ্ক ও তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক। শিক্ষার্থী লক্ষ্য করো, আমরা আগের স্লাইডে দেখে এসেছি এরকম একটা লেখচিত্র, আর তরঙ্গ দৈর্ঘ্যের সংজ্ঞাও দেখে এসেছি। তরঙ্গ সৃষ্টিকারী কণা একটি পূর্ণ স্পন্দন দিতে যে সময় লাগে সেই সময় তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে সেটাই হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। একে ল্যামডা দিয়ে প্রকাশ করা হবে। আবার পর্যায়কাল বা দোলনকাল কাকে বলে সেটা আমরা এর আগে জেনে এসেছি। একটি পূর্ণ স্পন্দনের সময়কে পর্যায়কাল বলে, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত এটা হবে পর্যায়কাল। যদি সময় হিসাব করি তাহলে পর্যায়কাল, আর দূরত্ব হিসাব করলে তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে একটা পূর্ণ পর্যায় সম্পন্ন করতে যে সময় লাগে সেটা হচ্ছে পর্যায়কাল, টাইম পিরিয়ড। এটাকে টি দ্বারা প্রকাশ করা হয়, ক্যাপিটাল টি দ্বারা। তাহলে টি সেকেন্ডে তরঙ্গ দৈর্ঘ্য অতিক্রম করে একটা ল্যামডা, এখান থেকে এ পর্যন্ত এক ল্যামডা। পর্যায়কাল টি, ক্যাপিটাল টি, এই সময়ে তরঙ্গ দৈর্ঘ্য অতিক্রম করবে এক ল্যামডা। তাহলে একক সময়ে কত দূরত্ব অতিক্রম করবে? এক সেকেন্ডে তরঙ্গ দৈর্ঘ্য অতিক্রম করবে ল্যামডা বাই টি। এবার একক সময়ে অতিক্রান্ত দূরত্বকে বেগ বলে। তাহলে বেগ কাকে বলে সেটা দেখে আসি। একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দ্রুতি বেগ বলে। তরঙ্গ দ্রুতি ভি দ্বারা প্রকাশ করা হয়। এবার তাহলে ল্যামডা বাই টি সমান হচ্ছে ভি, অর্থাৎ একক সময়ে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করবে সেটাই হচ্ছে তরঙ্গ বেগ। এবার আমরা দেখব কম্পাঙ্ক। কম্পনশীল বা স্পন্দনশীল বস্তু প্রতি সেকেন্ডে যতগুলি পূর্ণ কম্পন, দোলন বা চক্র সম্পন্ন করে তাকে কম্পাঙ্ক বলে। এই
কম্পাঙ্ক সমান হচ্ছে 1/t, এফ সমান হচ্ছে 1/t। তাহলে এখানে যদি 1/t এর পরিবর্তে এফ বসাই তাহলে আমাদের সমীকরণ হবে ভি ইকুয়াল λ/t। তাহলে এই 1/t সমান হচ্ছে এফ, তাহলে ভি ইজ ইকুয়াল হবে এফ ল্যামডা। এটাই হচ্ছে তরঙ্গ বেগ, তরঙ্গের কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক। এই সূত্র দিয়ে অঙ্ক করতে হয়। আশা করি সবাই বুঝতে পেরেছ। এবার আমরা জানব বিস্তার। অলরেডি কিছুটা আলোচনা করেছি আমরা। এটা হচ্ছে একটা সরল দোলক। এই সরল দোলক যদি ঝুলিয়ে দেয়া হয় তাহলে এই অবস্থায় থেমে থাকলে এটা হচ্ছে তার সাম্যাবস্থান। এই সাম্যাবস্থান থেকে যে কোনো একদিকে সর্বাধিক যে দূরত্ব অতিক্রম করবে বা সরণ ঘটবে সেটাই হচ্ছে বিস্তার। অর্থাৎ ও থেকে এ পর্যন্ত এটা হচ্ছে বিস্তার, অথবা ও থেকে বি পর্যন্ত এটা হচ্ছে বিস্তার। এই লেখচিত্র যদি খেয়াল করি তাহলে এখান থেকে এটা হচ্ছে সর্বোচ্চ বিস্তার, এখান থেকে এ পর্যন্ত হচ্ছে সর্বোচ্চ বিস্তার। এটা আমাদের সাম্যাবস্থান। এটা ধনাত্মক দিকে সর্বোচ্চ বিস্তার, এটা ঋণাত্মক দিকে সর্বোচ্চ বিস্তার। অর্থাৎ সর্বোচ্চ সরণ ধনাত্মক দিকে এবং সর্বোচ্চ সরণ ঋণাত্মক দিকে। এটা হচ্ছে বিস্তার, এটা হচ্ছে বিস্তার। তাহলে তরঙ্গ সৃষ্টিকারী কণা সাম্যাবস্থান থেকে, অর্থাৎ এই অবস্থান থেকে বা এই অবস্থান থেকে যে কোনো একদিকে, সেটা ধনাত্মক দিক হোক আর ঋণাত্মক দিকেই হোক, যে কোনো একদিকে সর্বাধিক যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গের বিস্তার বলে। আশা করি সবাই বুঝতে পেরেছ। এবার আমরা লেখচিত্র দেখব অবস্থান ও সময় সাপেক্ষে। খেয়াল করো, এই লেখচিত্রে এদিকটায় দেখানো হয়েছে বিস্তার আর এদিকে দেখানো হয়েছে দূরত্ব। দূরত্বের সাপেক্ষে বিস্তারের কী হারে পরিবর্তন হচ্ছে সেটা দেখানো হয়েছে। আরেকটা চিত্রে আমরা দেখব সময়ের সাথে বিস্তারের পরিবর্তন। এটা এদিকে সময়ের পরিবর্তন, এদিকে হচ্ছে বিস্তারের পরিবর্তন। তাহলে এখান থেকে এ পর্যন্ত যদি হিসাব করি তাহলে এটা হবে আমাদের পর্যায়কাল, আর এখান থেকে এ পর্যন্ত যদি দূরত্ব হিসাব করি এটা হবে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য। তার লেখচিত্র দেখতে একই রকম, দূরত্বও একই রকম, কিন্তু এখান থেকে এ পর্যন্ত হবে সময় পর্যায়কাল, আর এখান থেকে এই পর্যন্ত হবে একটা তরঙ্গ দৈর্ঘ্য দূরত্ব। এবার আমরা পাঠ্য বইয়ের উদাহরণ দেখব। আমরা চিত্র দেখব। চিত্রে একটি নির্দিষ্ট সময়ে বিভিন্ন অবস্থানে এবং একটি নির্দিষ্ট অবস্থানে বিভিন্ন সময়ে একটি তরঙ্গের অবস্থা দেখানো হয়েছে। অর্থাৎ দূরত্বের সাথে বিভিন্ন অবস্থানের লেখচিত্র এবং সময়ের সাথে বিভিন্ন অবস্থানের লেখচিত্র এরকম দেখানো হয়েছে। এর বিস্তার, তরঙ্গদৈর্ঘ্য, দোলনকাল, কম্পাঙ্ক এবং বেগ বের করো। অর্থাৎ এই দুই লেখচিত্র থেকে বিস্তার বের করতে হবে, তরঙ্গদৈর্ঘ্য বের করতে হবে, দোলনকাল বের করতে হবে, কম্পাঙ্ক বের করতে হবে, আবার বেগ বের করতে হবে। আমরা প্রথম চিত্রে যদি লক্ষ্য করি তাহলে দেখব সর্বাধিক বিস্তার হচ্ছে এই পয়েন্টটা, এটা হচ্ছে 0.1। যেহেতু একক মিটারে দেখানো আছে, দৈর্ঘ্যের একক, দূরত্বের একক, বিস্তারও একটা দূরত্ব অর্থাৎ সরণ, তাহলে বিস্তারটা সরাসরি লেখচিত্র থেকে পাচ্ছি আমরা 0.1 মিটার। এ হচ্ছে অ্যামপ্লিচিউড, ছোট হাতের বড় হাতের এ দিয়ে প্রকাশ করা হয়। তরঙ্গ দৈর্ঘ্য খেয়াল করো,
এই 0 থেকে 1 এই পর্যন্ত এটা হচ্ছে তরঙ্গদৈর্ঘ্য। যেহেতু দূরত্ব দেখানো আছে, তাহলে এখান থেকে এই পর্যন্ত 1 মিটার এটা হচ্ছে তরঙ্গদৈর্ঘ্য। এবার দ্বিতীয় চিত্রে আমরা দেখব, এখানেও বিস্তার 0.1 মিটার। এবার দোলনকাল, একটা পূর্ণ দোলন দিতে এখানে সময় দেখানো হয়েছে, এখান থেকে এ পর্যন্ত হচ্ছে দোলনকাল বা পর্যায়কাল ক্যাপিটাল টি, এটা হচ্ছে 0.2 সেকেন্ড। এবার দোলনকাল থেকে আমরা কম্পাঙ্ক বের করতে পারি। যদি এফ সমান হচ্ছে 1/t, তাহলে 1/0.2 যদি লিখি তাহলে আসবে 5/সেকেন্ড, অর্থাৎ কম্পাঙ্ক হচ্ছে 5 হার্টজ। এবার আমরা তরঙ্গের বেগ দেখব। আমরা কম্পাঙ্ক পেয়েছি, তরঙ্গদৈর্ঘ্য জানা, তরঙ্গদৈর্ঘ্য হচ্ছে 1 মিটার, আর কম্পাঙ্ক বের করলাম আমরা 5 হার্টজ। তাহলে তরঙ্গের বেগ যদি বের করতে হয়, তাহলে ল্যামডা এবং এফ এর মান যদি বসাই 1 × 5, তাহলে হচ্ছে 5 মিটার পার সেকেন্ড। তাহলে তরঙ্গের বেগ হচ্ছে 5 মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের তরঙ্গের বিস্তার বের হলো 0.1 মিটার এই লেখচিত্র থেকে, তরঙ্গদৈর্ঘ্য বের হলো 1 মিটার এই লেখচিত্র থেকে। আমরা দ্বিতীয় চিত্রে দেখেছি 0.1 এটা হচ্ছে বিস্তার, দোলনকাল পেয়েছি এই এখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে 0.2 সেকেন্ড। আমরা কম্পাঙ্ক বের করলাম 1/t সমান হচ্ছে 1/0.2, তাহলে হবে 5/সেকেন্ড। 5/সেকেন্ড মানে হচ্ছে 5 হার্টজ। এবার আমাদের কম্পাঙ্ক এবং তরঙ্গদৈর্ঘ্য যদি গুণ করি তাহলে পাবো তরঙ্গবেগ। তরঙ্গবেগ বের হলো 5 মিটার পার সেকেন্ড। আশা করি সবাই বুঝতে পেরেছ। এবার আমরা এই চিত্রে দেখব আরেকটা উদাহরণ পাঠ্য বইয়ের। চিত্রে একটি তরঙ্গের বিভিন্ন অবস্থা দেখানো হয়েছে, কোন কোন অবস্থানে দশা 1। শিক্ষার্থী লক্ষ্য করো, আমরা এর আগে দেখে এসেছি দশা বলতে আমরা বুঝি যে তরঙ্গ সৃষ্টিকারী কোনো কণার যে কোনো মুহূর্তের সাম্যক অবস্থা। সাম্যক অবস্থা বলতে সরণ, বেগ, ত্বরণ ইত্যাদি বোঝানো হয়। তো আমরা এখানে সরণ অর্থাৎ বিস্তারের কথা হিসাব করব, যে বিস্তার কোন অংশে কেমন, এটা দিয়ে আমরা দশা প্রকাশ করব। এ এবং সি খেয়াল করো, এটা হচ্ছে সর্বোচ্চ বিস্তার, এটাও হচ্ছে সর্বোচ্চ বিস্তার, অর্থাৎ একই দশায় আছে। এ এবং বি, ডি এবং ই, এই দুই বিন্দুতে মান সেম, কিন্তু দশা আলাদা, দশা এক নয়। পাঠ্য বইয়ে একটা এক্সপেরিমেন্ট দেওয়া আছে, কাগজ দিয়ে ভোকাল কর্ড তৈরি। একটা কাগজকে এইভাবে ভাঁজ দিয়ে যদি কাঁচি দিয়ে এই অংশ আর এই অংশ কেটে দেওয়া হয়, কাটার পরে মাঝখানের এই অংশ যদি খুলে ফেলা হয়, এবার এই পিসের এই অংশে মুখ দিয়ে ফুঁ দিলে এই অংশ যখন কাঁপবে তখন শব্দ তৈরি হবে। তো এখানে বোঝানো হয়েছে আমাদের ভোকাল কর্ড কিভাবে শব্দ তৈরি করে। চিত্র খেয়াল করো, যখন এই অংশে ফুঁ দেওয়া হবে, এই অংশে যখন বাতাস বের হবে এটা কাঁপবে আর কম্পনের ফলে শব্দ তৈরি হবে। এভাবে কম্পনের ফলেই আমাদের ভোকাল কর্ড শব্দ তৈরি করে। এই পরীক্ষাটা তোমরা করে দেখতে পারো। এবার আমরা আরেকটা এক্সপেরিমেন্টের বর্ণনা দেখব, বাতাস ছাড়া শব্দ চলে না তার পরীক্ষা। এর জন্য আমাদের একটা লাগবে কাঁচ পাত্র, অর্থাৎ এটা হচ্ছে জার।
কাঁচের জার, আর ওর মধ্যে একটা কলিং বেল নেওয়া হবে যার সুইচ থাকবে বাইরে, এবং এই জারের এই নিচের অংশে একটা বায়ু পাম্প লাগানো থাকবে যে যার সাহায্যে এর মধ্যে বাতাস আস্তে আস্তে বের করে নেওয়ার ব্যবস্থা থাকবে। তাহলে এটা যেহেতু একটা বৈদ্যুতিক ঘন্টা অর্থাৎ কলিং বেল, বাইরে থেকে বৈদ্যুতিক সুইচ অন করলেই এবারে বেলটা বাজতে শুরু করবে, আর আস্তে আস্তে বায়ু পাম্পের সাহায্যে এর মধ্যে বাতাস কমিয়ে নেওয়া হবে। আস্তে এই বাতাস যখন কমতে শুরু করবে তখন দেখা যাবে এই হাতুড়ির বাড়ি বেলের ওপরে পড়বে এবং শব্দের পরিমাণ আস্তে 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 কমতে থাকবে। যখনই বাতাসের পরিমাণ ভিতরে কমতে থাকবে তখনই এই শব্দের পরিমাণও কমতে থাকবে। এক সময় আর শব্দ শোনা যাবে না, শুধু দেখা যাবে যে হাতুড়ির বাড়ি এই বেলের উপরে পড়ছে। এবার যখন আবার আস্তে আস্তে বাতাস প্রবেশ করানো হবে তখন দেখা যাবে আস্তেই আবার জোরালো শব্দ শোনা যাচ্ছে। এভাবে এই পরীক্ষার সাহায্যে বোঝা যায় যে বাতাস ছাড়া শব্দ চলে না, অর্থাৎ শব্দ চলতে গেলে ন্যূনতম একটা মাধ্যম প্রয়োজন, সেটা আমাদের বাতাস। কাঁচের জারের মধ্যে একটি বৈদ্যুতিক কলিং বেল রেখে সেটাকে যদি বাইরে থেকে বিদ্যুৎ সরবরাহ করে বাজানো হয়, কলিং বেলটি বাজতে থাকবে, জোরে জোরে শব্দ শোনা যাবে। একটি বায়ু পাম্পের সাহায্যে ধীরে ধীরে বায়ু শূন্য করা শুরু করলে কলিং বেলের শব্দ মৃদু হতে থাকবে। বেল জারটি সম্পূর্ণ বায়ুশূন্য করা হলে ভিতরের বেল বাজতে থাকলেও বাইরে থেকে মনে হবে সেটি কোনো শব্দ তৈরি করছে না। বেল এবং কাঁচ পাত্রের দেয়ালের মধ্যে বাতাস থাকে, বেল কাঁপলে বাতাস কাঁপে, বাতাস কাঁচের দেয়ালকে কাঁপায়, কাঁচের দেয়াল বাইরের বাতাসকে কাঁপায়, বাতাসের কম্পনে আমাদের কানের পর্দা কাঁপে, আমরা শুনতে পাই। শিক্ষার্থী এখানে লক্ষ্য করো, এই অংশে যা বলা হয়েছে সেটা হচ্ছে যে এই যে বেল, এই বেল এবং কাঁচের যে জারের দেয়াল এর মধ্যে বাতাস থাকবে, এই বেল যখন কম্পিত হবে এর মধ্যে বাতাস কম্পিত হবে, কাঁচের দেয়াল কম্পিত হবে, কাঁচের দেয়ালের বাইরে বাতাস কম্পিত হবে এবং আমাদের কানের পর্দা কাঁপবে, আমরা শুনতে পাবো। এবার যখন বেল এবং কাঁচের দেয়ালের মধ্যে বাতাস বের করে নেওয়া হবে তাহলে বেলের কম্পন এই কাঁচের দেয়ালকে আর কাঁপাতে পারবে না। কাঁচের দেয়াল যদি না কাঁপে বাইরের বাতাসও কাঁপবে না, আমাদের কানের পর্দাও কাঁপবে না, আমরা শুনতেও পাবো না। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা দেখব শ্রাব্য, ইনফ্রাসাউন্ড ও আল্ট্রাসাউন্ড। শিক্ষার্থী লক্ষ্য করো, 1 হার্টজ থেকে 19 হার্টজ, হার্টজ হচ্ছে কম্পাঙ্কের একক। 1 হার্টজ বলতে 1 সেকেন্ডে একটা কম্পন দেবে, 19 হার্টজ বলতে 1 সেকেন্ডে 19 বার পূর্ণ কম্পন বা দোলন বা চক্র সম্পন্ন করবে। 20 হার্টজ থেকে 20,000 হার্টজ এটা একটা রেঞ্জ, আবার 20,000 একের উপরে যত আছে সেটা আরেকটা রেঞ্জ। তো এই তিনটা রেঞ্জকে আমরা আলাদা আলাদা নাম দিয়ে থাকি। 20 থেকে 20,000 হার্টজ এটা শোনার যোগ্য, শ্রাব্য, অর্থাৎ আমাদের কান 20 হার্টজ থেকে 20,000 হার্টজ কম্পাঙ্কের যে কোনো শব্দ রেসপন্স করে, আমাদের কানে আমরা শুনি। 1 থেকে 19 হার্টজ এটা হচ্ছে ইনফ্রাসাউন্ড, এই শব্দ আমাদের কানের পর্দাকে কাঁপাতে পারে না, আমরা শুনতে পাই না, কিন্তু অন্যান্য প্রাণী এই কম্পাঙ্ক রেসপন্স করে, ওরা শুনতে পায়। আমাদের যে আর্থকুইক, ভূমিকম্প, সেটা 19 হার্টজের কম। এবার আল্ট্রাসনিক সাউন্ড, এটা হচ্ছে 20,001 হার্টজের উপরে যত কম্পাঙ্ক আছে সেগুলোকে আল্ট্রাসনিক সাউন্ড বা আল্ট্রাসাউন্ড বলা হয়। এটার ব্যবহার আমরা বিভিন্ন দেখে থাকি। এই আল্ট্রাসাউন্ডের ব্যবহার আছে সূক্ষ্ম যন্ত্রপাতি পরিষ্কার করার জন্য, তারপরে আল্ট্রাসোনোগ্রাফির সাহায্যে গর্ভবতী মায়েদের বাচ্চার অবস্থান এবং অন্যান্য বিষয় দেখা হয়। তারপরে শরীরে কোথাও টিউমার আছে কিনা সেটা শনাক্ত করতে আল্ট্রাসাউন্ডের ব্যবহার আছে। আরও অনেক ব্যবহার আছে। বাদুড় পথ চলার সময় সে চোখে দেখে না, সে এই আল্ট্রাসনিক সাউন্ড তৈরি করে এবং ওই সাউন্ড কোথাও প্রতিফলিত হয়ে যখন তার কানে আসে সে তখন বুঝতে পারে সামনে কোনো অবস্টাকল আছে কিনা, বাধা আছে কিনা। এভাবে পথ চলার সময় সে আল্ট্রাসনিক সাউন্ড বা আল্ট্রাসাউন্ড ব্যবহার করে।
তাহলে 1 হার্টজ থেকে 19 হার্টজ এটা হচ্ছে ইনফ্রাসাউন্ড। 20 হার্টজ থেকে 20,000 হার্টজ এটা হচ্ছে শোনার যোগ্য শ্রাব্য। আমাদের মানুষের কান 20 হার্টজ থেকে 20,000 হার্টজের কম্পাঙ্ক রেসপন্স করতে পারে। অন্যান্য প্রাণী যেমন কুকুর, শেয়াল এরা 35,000 হার্টজ পর্যন্ত রেসপন্স করতে পারে। মাকড়সা তার আহার ধরার জন্য 45,000 হার্টজকে কাজে লাগায়। বাদুড় প্রায় 1,00,000 হার্টজ তৈরি করতে পারে বা ওই রেঞ্জতে শুনতে পায়। তাহলে 20,001-এর উপরে যত কম্পাঙ্ক আছে সেগুলো হচ্ছে আল্ট্রাসাউন্ড বা আল্ট্রাসনিক সাউন্ড। আমাদের কান 20 হার্টজ থেকে 20,000 হার্টজ কম্পাঙ্কের শব্দ শুনতে পায়। 20,000 হার্টজ থেকে 20 হার্টজ থেকে 20,000 হার্টজ কম্পাঙ্কের শব্দ শ্রাব্য অর্থাৎ শোনার যোগ্য। 1 হার্টজ থেকে 19 হার্টজ কম্পাঙ্ক শব্দেতর বা ইনফ্রাসনিক সাউন্ড বা ইনফ্রাসাউন্ড। 20,001 হার্টজ কম্পাঙ্কের ওপরের কম্পাঙ্ক শব্দোত্তর বা আল্ট্রাসনিক সাউন্ড বা আল্ট্রাসাউন্ড। 20 হার্টজের কম কম্পাঙ্ক প্রাণীরা শুনতে পায়। ভূমিকম্পের কম্পাঙ্ক 20 হার্টজের কম। আশা করি সবাই বুঝতে পেরেছ। এবার শব্দ তরঙ্গের বৈশিষ্ট্য। শিক্ষার্থী লক্ষ্য করো, এই যে এখন যে ওয়ান টাইম গ্লাস কিনতে পাওয়া যায় এরকম দুটো গ্লাস নিয়ে যদি একটা তার টান টান করে দুটোর মধ্যে এভাবে প্রবেশ করানো হয় তাহলে একটা শব্দ তৈরি করলে আরেকটা শব্দ শোনা যাবে। এখানে কম্পন তৈরি হবে, এই কম্পনের ফলে শব্দ তৈরি হবে, ওই শব্দ আমাদের কান রেসপন্স করবে, আমরা শুনতে পাবো। তো বস্তুর কম্পনের ফলে শব্দ তরঙ্গের সৃষ্টি হয়। শব্দ তরঙ্গের জন্য স্থিতিস্থাপক মাধ্যমের প্রয়োজন হয়। এই বিষয়গুলি এর আগে আমরা জেনে এসেছি। তরঙ্গের বেগ মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে, অর্থাৎ কঠিন, তরল, বায়বীয়। বায়বীয় মাধ্যমে শব্দের বেগ কম, তরল মাধ্যমে শব্দের বেগ বেশি, কঠিন মাধ্যমে শব্দের বেগ আরও বেশি। অণুপরমাণু যত কাছাকাছি থাকবে ওই মাধ্যমে শব্দের বেগ তত বেশি হবে। বায়বীয় মাধ্যমে এর বেগ কম, তরলে তার চেয়ে বেশি এবং কঠিনে আরও বেশি। শব্দের বেগ মাধ্যমের তাপমাত্রা এবং আর্দ্রতার উপর নির্ভরশীল, অর্থাৎ তাপমাত্রা পরিবর্তন হলে শব্দের বেগ পরিবর্তন হয়। আর্দ্রতা বলতে বাতাসে জলীয়বাষ্প পরিমাণ কম বেশি হলে এটা আর্দ্রতা, আর এই আর্দ্রতা কম বেশি হওয়া মানে শব্দের বেগও কম বেশি হবে। শব্দের তীব্রতা অন্যান্য তরঙ্গের মতো বিস্তারের বর্গের সমানুপাতিক। এবার আমরা পাঠ্য বইয়ের একটা উদাহরণ দেখব। এক কিলোহার্টজ কম্পাঙ্কের একটি সুরশলাকা বা টিউনিং ফর্ক। এই টিউনিং ফর্ক দিয়ে শব্দ তৈরি করে সেটি বাতাসে, পানিতে এবং লোহার ভিতর দিয়ে প্রবাহিত হতে দিয়ে তার বেগ নির্ণয় করে দেখা গেছে শব্দের বেগ বাতাসে 334 মিটার পার সেকেন্ড, পানিতে 1493 মিটার পার সেকেন্ড, আর লোহার ভেতরে 5130 মিটার পার সেকেন্ড। কোন মাধ্যমে কত? তো আমরা এর আগে একটা সমীকরণ দেখে এসেছি, ভি ইকুয়াল এফ ল্যামডা। ওই সমীকরণ ব্যবহার করে আমরা তরঙ্গদৈর্ঘ্য বের করব। তো আমাদের সমীকরণ ভি ইকুয়াল এফ ল্যামডা। ল্যামডা হচ্ছে তরঙ্গদৈর্ঘ্য, এফ হচ্ছে কম্পাঙ্ক। এখানে কম্পাঙ্কের কথা বলা হচ্ছে 1 কিলো হার্টজ মানে 1000 হার্টজ। তাহলে ল্যামডা সমান হবে, এই ল্যামডা সমান হবে ভি বাই এফ। এবার আমরা বাতাসের জন্য, পানির জন্য আর লোহার জন্য আলাদা আলাদাভাবে বের করব। বাতাসে ল্যামডা ভি বাই এফ, ভি হচ্ছে 334 মিটার পার সেকেন্ড, আর কম্পাঙ্ক দেওয়া আছে 1 কিলো হার্টজ অর্থাৎ 1000 হার্টজ 10⁻³ তাহলে এটা আসবে 0.334 মিটার। পানিতে এটা আসবে 1.49 আর লোহায় আসবে 5.13।
তাহলে লোহায় তরঙ্গ দৈর্ঘ্য অনেক বেশি, পানিতে তার চেয়ে তরঙ্গ দৈর্ঘ্য কম, বাতাসে তরঙ্গ দৈর্ঘ্য আরও কম। আশা করি সবাই বুঝতে পেরেছ। এই লেকচার এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।